হাই বন্ধুরা, ওয়েলকাম ব্যাক। কেমন আছেন সবাই? সুপারহিরো সিনেমা পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। আমি নিজেও সুপারহিরো সিনেমার একজন ভক্ত। আপনি যদি সুপারহিরো সিনেমা প্রেমী হন তাহলে আজকের এই ভিডিওটি আপনার খুবই ভালো লাগবে। আজকের এই ভিডিওতে এমন কিছু প্রাণী দেখাবো যাদের আচরণ বাচনভঙ্গি দেখতে সুপারহিরোদের মতো। বিশ্বে অনেক প্রাণী আছে যেগুলো মানুষের জন্য অনেক বিপজ্জনক। আবার অনেক প্রাণী আছে যারা সুপারহিরোদের মতো মানুষের উপকারে ভূমিকা রাখে। বন্ধুরা, একবার ভাবুন তো, এই সকল প্রাণীগুলো যদি বাস্তব জীবনে সুপারহিরো হতো তাহলে কেমন হতো। আর সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।